এক গভীর জঙ্গলে বাস করত এক লোভী শিয়াল। তার নাম ছিল ফিকি। ফিকির লোভ ছিল সীমাহীন। তার পাশেই থাকত এক বিশাল আকৃতির হাতি, নাম তার মস্তরাম। মস্তরাম ছিল খুবই শান্ত, ধীর আর বিচক্ষণ স্বভাবের। মস্তরাম ভাই, তোমার তো বিশাল শক্তি। তুমি যদি আমার জন্য প্রতিদিন কিছু খাবার জোগাড় করে দাও, তাহলে আমরা দুজনে মিলে এই জঙ্গলে রাজত্ব করতে পারি। মস্তরাম জানত ফিকি কতটা লোভী, তবুও সে শান্তভাবে বলল, ঠিক আছে ফিকি, আমি তোমাকে সাহায্য করব। প্রতিদিন মস্তরাম নিজের বিশাল সুর দিয়ে গাছ থেকে ফল পেড়ে এনে ফিকিকে দিত। ফিকি খুব খুশি হল, কিন্তু তার লোভ বাড়তে লাগলো দিন দিন। মস্তরাম ভাই, আজ আরো বেশি ফল চাই, আমার খুব ক্ষুধা লেগেছে। মস্তরাম কিছু না বলে হাসল মনে মনে। সে জানত সময় আসছে ফিকিকে শিক্ষা দেওয়ার। ফিকি এখন নিজের অংশ থেকে সামান্য কিছু খেয়ে বাকিটা জমিয়ে রাখতে লাগল। সে ভাবল, একদিন সব নিজের জন্যই রাখব। একদিন ফিকি মস্তরামকে বলল, ভাই, আজ জঙ্গলে এক বিশাল ভোজের আয়োজন হয়েছে। তুমি যদি আমাকে সেখানে পৌঁছে দাও, আমি তোমাকে সবচেয়ে ভালো খাবার দেব। তখনই বুঝে ফেলল ফিকি নিশ্চয়ই কিছু গোলমাল করতে চাইছে, তবুও সে রাজি হল। যাওয়ার পথে তারা একটি গভীর খাদে পৌঁছালো। ভাই, এই ঘাট পার হতে হবে, তুমি আগে যাও, আমি পেছনে আসছি। মস্তরাম বুঝতে পারল ফিকির ফন্দি। সে হাসি মুখে বলল, ঠিক আছে, কিন্তু খাদ পার হওয়ার জন্য একটা বাঁশ লাগবে। মস্তরাম একটা লম্বা বাঁশ এনে দিল। ফিকি ভাই, তুমি আগে যাও বাঁশের ওপর দিয়ে, তারপর আমি যাব। ফিকি লোভের বশে রাজি হল। যেই সে বাঁশের ওপর উঠল, চড়, বাঁশ ভেঙে গেল আর ফিকি সোজা গিয়ে পড়ল গভীর খাদে। কয়েকদিন পর ফিকি কষ্টে সেখান থেকে বেরিয়ে এলো। তার লোভ এখন উধাও। সে গিয়ে মস্তরামের পা জড়িয়ে বলল, ভাই, আমি খুব ভুল করেছি, আমাকে ক্ষমা করো। এখন থেকে আমি আর লোভ করব না। ঠিক আছে ফিকি, আমি তোমাকে ক্ষমা করলাম। চলো আবার ভালো বন্ধু হয়ে যাই। তারপর থেকে ফিকি আর লোভ করত না, আর মস্তরামও তাকে নিজের বন্ধুর মতো পাশে রাখল। নীতিকথা, অতিরিক্ত লোভ করলে নিজেরই ক্ষতি হয়।